আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালোবাসার পাখি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মুরগির ঠান্ডা লেগে গেলে বা সর্দি লেগে গেলে মুরগিকে আমরা কি খাওয়াবো বা কি খাওয়াতে পারি। প্রথমে বলে নিচ্ছি, আমি চেষ্টা করি সবসময় যে কোনো ঔষধ প্রয়োগ করার আগে ওদেরকে প্রাকৃতিক কোনো কিছু দিয়ে উপশম করা যায় কিনা। যেমনটা হতে পারে আপনি লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এই ধরনের কিছু দিয়ে আপনি পানিতে জাল দিয়ে সেই পানিটা খাওয়ালেন। বা আমার ছাদে তুলসী গাছ আছে বেশ কিছু, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা তুলসী গাছ নিয়েছি। এখন আমি মুরগিকে তুলসী গাছ পাতা খেতে দিব। যাও যাও, আহ, দেখতে পাচ্ছেন দর্শক, এখন আমার মুরগিগুলো আমি তুলসী পাতা খেতে দিয়েছি। তারা তুলসী পাতা খাবে এবং আসলে তাদের সুস্থতার জন্য যেটা আমাদের করণীয় সেটা হলো তাদেরকে সবুজ শাকসবজি খেতে দেওয়া। যেমনটা আমি দেখতে পাচ্ছেন নিচে কিছু আগাছার মতো কিছু গাছ হয়েছে ছোট ছোট, এগুলো আমি তাদেরকে খেতে দিয়েছি। তারা খুব আনন্দের সাথে খাচ্ছে। এবং সবসময় খেয়াল রাখবেন যে মুরগি বা কবুতর এগুলো যদি ঠান্ডা লাগে, নাক ভিজা থাকতে পারে, হাঁচি দিতে পারে, সে বিষয়গুলো সূক্ষ্মভাবে আপনারা যদি খেয়াল করেন তাহলে পাবেন। এবং যেটা আরেকটা বিষয় সেটা হলো যে ওরা কিন্তু মাটি, বালি, ইটের কণা এগুলো খুব পছন্দ করে খায়। শ্যাওলা এই ধরনের জিনিসপত্র খুব পছন্দ করে খায়। যেই কারণে আমরা দেখবেন যে মুরগিকে যখন ছেড়ে রাখবেন, মুরগি মাটি, বালি এর থেকে অনেক কিছুই খায়, ওদের প্রয়োজনীয় উপাদান। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের মুরগিগুলো খুব আনন্দের সাথে পাতাগুলো খাচ্ছে। এবং ওদেরকে আমি একদম ছোট থেকে আমি ওদেরকে পুষছি এবং ওরা এখন বয়স হয়েছে ওদের 2 মাস। আমি আজকে ওদেরকে পাতা খেতে দিয়েছি। ওদের আনন্দ দেখেন, কেমন আনন্দে আছে। আসলে পশু পাখিকে যদি প্রাকৃতিক খাবার দাবার দিয়ে যদি সুস্থ রাখা যায়, তার চাইতে বড় আর কোনো কিছুই হতে পারে না। ঔষধ প্রয়োগ আপনি করতেই পারেন, ঔষধের চাইতে ভালো প্রাকৃতিক খাবার দাবার। দর্শক, সবার পাখি ভালো থাকুক, সবার পাখি সুস্থ থাকুক এবং পশু পাখির দিকে যত্ন নেবেন আপনারা। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের জন্যই, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তাহলে আমাদের ভিডিও করা সার্থক। এবং পরবর্তীতে দেখা হচ্ছে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।